আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করবেন। আজকে আমি আপনাদেরকে খুবই সহজ একটা ইয়ামি রেসিপি শেয়ার করব, সেটাও হচ্ছে পুডিং, ডিমের পুডিং। তো প্রথমে আমি এটার জন্য একটা ক্যারামেল তৈরি করে নিব। এর জন্য আমি একটা সমতল প্যান নিয়ে নিব। তো দেখতেই পেরেছেন প্যানটাতে আমি চিনি দিয়ে আর একটু সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। তো এটাকে এখন আমরা ক্যারামেল তৈরি করে নিব। তো আমি চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখেছি, লোতে। তো এরপর আস্তে আস্তে চিনিটা ব্রাউন কালার হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এরপর আমি এটাকে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে নিব। এটাকে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে চিনিটাকে গলিয়ে নিতে হবে। এক পাশে বেশি হলে এটা পোড়া লেগে যাবে। তো এরপর আমি 1 কেজির মতো দুধ নিয়ে নিয়েছি। দুধে আমি গুঁড়া পাউডার, যেটা আমরা পাউডার দুধ বলি, সেটাও দিয়েছি, তরল দুধ দিয়েছি, দিয়ে চিনি দিয়েছি, দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ঘন করে নিয়েছি। ঘন করে নিয়ে এরপর আমি এটাকে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিব। এখন দুধটাকে একটু জাল দিয়ে ঘন করে নিলে আপনার পুডিংয়ের টেস্টটাও ভালো আসে, তো খেতেও ভালো লাগে। তো আমি এখানে এরপর 2টো পাউরুটি দিয়ে দিব। পাউরুটির পাশে যে ব্রাউন কালার অংশটা সেটা আমি ফেলে দিব। এরপর আমি পাউরুটিটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। পাউরুটিটাকে নরম করে নিব। দেখতে পেরেছেন আমি একটা চামচ দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে দিয়েছি যাতে দুধের সাথে নরম হয়ে যায়। এরপর আমি দিয়ে দিব 4টা ডিম। তো ডিমটা অবশ্যই ফ্রিজের বাইরে থাকবে, সেজন্য আমি আধা ঘন্টা আগে ডিমটা বের করে নিয়েছি। তো দেখতে পেরেছেন আমি 4টা ডিম দিয়ে দিয়েছি, আপনারা চাইলে 6টা ডিমও দিতে পারেন। তো আমি যেহেতু দুধটাকে ঘন করে নিয়েছি, তো আমার দুধের পরিমাণ অনুযায়ী আমি ডিম নিয়েছি। এরপর আমি এতে প্রয়োজন মতো দিয়ে দিব 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। তো আপনারা চাইলে এই ক্ষেত্রে এলাচ গুঁড়োটাও দিতে পারেন, কিংবা এলাচের তেলে এলাচের ভিতরে যে দানাগুলো থাকে সেগুলো একটু পাটায় পিষে সেটাও দিতে পারেন ফ্লেভারের জন্য। এটা আমার কাছে ভ্যানিলা এসেন্সটাই ছিল, তো আমি ভাবলাম আমি এটা দিয়ে দিই, এটার তো খুব ভালো একটা স্মেল আসে। তো এরপর দেখতে পেরেছেন আমি এটা ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। নিয়ে আমি এটাকে যে ক্যারামেল তৈরি করে রেখেছিলাম একটা বাটিতে, সেটাতে আমি ঢেলে দিব। অবশ্যই হ্যাঁ, এটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। আপনার ডিমের যে কতগুলো লাম্পস থাকে, তো সেই লাম্পসগুলো আর থাকবে না। তো এটা যদি ছেঁকে দিই তো পুডিংয়ের ব্যাটারটা খুবই স্মুথ হবে, খেতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি 2-3 বার এটা খুব ভালোভাবে এটা একটা স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি। তো আপনারা এভাবে এটা খুব ভালোভাবে ছেঁকে নেবেন। আর এই পুডিংটা খুবই স্বাস্থ্যসম্মত, যেহেতু এখানে ডিম থাকে, দুধ থাকে। ডিম দুধের একটা কম্বিনেশন। আপনারা চাইলে আপনাদের ছোট ছোট বাচ্চাদের, যাদের 6 মান্থ হয়েছে কিংবা আরও বেশি, 1 বছর 1.5 বছর, যেসব বাচ্চারা দুধ খেতে চায় না বা ডিম খেতে চায় না, তাদেরকে আপনারা এভাবে তৈরি করে দিতে পারেন। তো আমি সবসময় আমার বাচ্চাদেরকে আমি এইভাবে তৈরি করে দিই, আপনারাও তৈরি করে দিতে পারেন। এক্ষেত্রে বাচ্চারা খুব মজা নিয়ে খাবে। তো দেখতে পেরেছেন এরপর আমি পুডিংটাকে ওভেনে দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে সেটা চুলায়ও বেক করতে পারেন। চুলায় একটা হাঁড়িতে পানি দিয়ে, হাঁড়িতে একটা স্ট্যান্ড দিবেন, স্ট্যান্ড দিয়ে পানি দিয়ে সেক্ষেত্রে পাত্রটা দিয়ে দিলে আপনার আধা ঘন্টার ভিতরে এটা হয়ে যাবে। তো দেখতেই পেরেছেন এরপর আমি পুডিংটাকে নামিয়ে নিয়েছি। আমার পুডিংটা অলমোস্ট ডান। তো বেশিক্ষণ লাগে না, আমার ওভেনও প্রায় 30 থেকে 40 মিনিটের মতো লেগেছে। তো এরপর আমি পুডিংটাকে একটা কিছু দিয়ে চেক করে নিব ভিতরে ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার চামচটা একদম ক্লিন এসেছে, তার মানে এটা ভিতরে হয়ে গিয়েছে একদম পারফেক্টলি। এরপর আপনারা এই পুডিংটাকে বাহিরে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নেবেন। এরপর আপনারা এটাকে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজের নরমালে আধা ঘন্টার জন্য রেখে দিবেন। আধা ঘন্টা যখন রেখে দিবেন, এরপর পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। সেট হয়ে গেলে যখন এটা মোল্ড আউট করবেন তখন এটা আর ভেঙে যাবে না বা উঠে যাবে না। অনেক সময় পুডিং মোল্ড আউট করার কারণে ভেঙে যায় গরম থাকা অবস্থায়। তো এখন আমার এটা গরম, আমি এখনই করব, কারণ আমার বাচ্চারা খুবই বিরক্ত করছে। ওরা দেখেছে পুডিং বানাচ্ছি, ওরা পুডিং খাবে করছে।
খুবই বিরক্ত করছে আমাকে। তো আমি সে কারণে এটা গরম গরমই এটা ডিমোল্ড করলাম, সে কারণে আমার উপর দিয়ে একটু উঠে গিয়েছে। তো আপনারা হ্যাঁ অবশ্যই হাতে যদি সময় থাকে এটা ফ্রিজে নর্মালে রেখে আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা রেখে এটা মোল্ড আউট করবেন, তাহলে দেখবেন আপনাদের আর পুডিংটা ভাঙবে না। অনেক ক্ষেত্রে পুডিংটা ভেঙে যায়। এরপর দেখতে পাচ্ছেন আমি পুডিংটাকে কেটে নিচ্ছি। তাহলে আমার পুডিংটা খুবই ভালো হয়েছে। এরপর আমি এটাকে পিস পিস করে একটা ছোট ছোট প্লেটে তুলে নিচ্ছি। যেহেতু বাসায় টিচার আছে, টিচারকে একটু দিব, আর আমার ছেলে খাবে, মেয়েও খাবে, আমিও একটু খাবো। তো আমি একটা প্লেটে উঠে নিচ্ছি। আমার পুডিংটা খুবই ভালো হয়েছে। এটা যদি ঠান্ডা করে কাটা যেত তাহলে এটা আরও ভালো হতো, আরও শক্ত হয়ে বসে থাকতো। তো এটা এখন একটু নরম নরম মনে হচ্ছে, আসলে গরম থাকার কারণে। তো দেখতেই পেরেছেন কতটা সুন্দর, কতটা স্মুথ হয়েছে আমার এই পুডিংটা। অবশ্যই আপনারা আমার এই পুডিংটা বাসায় ট্রাই করবেন। তো এরপর দেখছেন আমার বাচ্চারা খাবে, ওরা নিয়ে যাচ্ছে। ওরা সেই যখন থেকে আমি পুডিং বানাচ্ছি তখন থেকে ওরা অস্থির হয়ে যাচ্ছে পুডিংয়ের জন্য। তো আমি ওদেরকে দিলাম, ওরা এখন নিয়ে এটা খাবে। তো দেখতেই পেরেছেন আপনারা আমার পুডিংটা প্রায় অর্ধেক শেষ। তো আমরা সবাই খাচ্ছি মজা নিয়ে, অনেক টেস্টি হয়েছে পুডিংটা। তো এরপর আমি এখন একটু আমি খেয়ে নিব, দেখছি কেমন হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার কেকটা কতটা স্মুথ হয়েছে আর কতটা টেস্ট হয়েছে। তো অবশ্যই অবশ্যই আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। আর আপনারা কিছুক্ষণ পরে দেখবেন আমার বাচ্চারা এই পুডিংয়ের জন্য কান্নাকাটি করছে। কেউ বলছে আমাকে কম দিয়েছো, ও বলছে আমাকে বেশি দিয়েছো। খাও, হয়ে গেছে, খাও। একটু খাবে? ওকে তো বাইরে একটু দাও। হ্যাঁ, তো এটা হচ্ছে এর পরের দিনের একটা ভিডিও। তো আমি বিকালের দিকে একটু বাজারের দিকে গিয়েছিলাম। তো বাচ্চাদের জন্য কিছু ফ্রুট কিনবো, বাসার জন্য কিছু সবজি, কিছু হালকা বাজার লাগবে। তো বাজারগুলো শেষ হয়ে গিয়েছিল। তো আমি বাজারগুলো করে নিয়েছি। এখন কিছু ফ্রুট, যেহেতু বাচ্চারা সবসময় ফ্রুট খেতে পছন্দ করে, বাচ্চারা ছোট বাচ্চা আছে বাসায়, তো আমি সবসময় ফ্রুট রাখি। আর ছিল এখানে কিছু সবজি, ভেজিটেবলস ছিল, বাঁধাকপি, টমেটো, বিভিন্ন ধরনের যেগুলো আসলে বাসায় প্রয়োজন হয়। তো সেরকম কিছুই সিম্পল বাজার, তো সেগুলো আমি করে নিয়ে এসেছি। এখন এগুলো আমি গুছিয়ে রাখবো, গুছিয়ে সবগুলো সুন্দর করে আমি ফ্রিজে রেখে দিব। আর মাশাল্লাহ শীতকালে এত সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, মনে হয় যেন বাজারে গিয়ে সবগুলো একসাথে নিয়ে আসি। তো আমার কাছে সবজি খুবই ভালো লাগে। তো আমি যখনই বাজারে যাই বেশি করে সবজি নিয়ে আসি। তো এরপর আমি সবগুলো বাজার গুছিয়ে রাখবো, ফ্রুটগুলোও গুছিয়ে রাখবো। আর আমার বাচ্চারা সবসময় কলা, পাউরুটি এগুলো খেতে পছন্দ করে, তো আমি ওগুলো বাসায় রাখি সবসময়। দাও নাইস হয়েছে। আমি তোমার জন্য ঘরের জুতো দেখা তো, ঘরের জুতো এটা ঘরে পরবা, ঠান্ডা যে এখন।
হ্যাঁ নাইস হয়েছে, নাইস হয়েছে। আমার আছে। দাঁড়া আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এটা মামার, এদিকে দাও। এটা মামার। ইরেজার কোথায়? ইরেজার তো এরপর আমি বাচ্চাদের জন্য হালকা পাতলা যা নিয়ে এসেছিলাম ওগুলো ওদেরকে দিলাম। ওরা খুবই খুশি হয়েছে, যেহেতু শীতকাল ফ্লোরে পরার জন্য কিছু জুতা লাগবে। আর হচ্ছে লেখার জন্য খাতা শেষ হয়ে গিয়েছিল, খাতাও নিয়ে এসেছি। তো এরপর আমি সাগরের কিছু মাছ নিয়েছিলাম। তো মাছটা হচ্ছে ক্যাডা মাছ বলে এখানের ভাষায়। তো আসলে অনেকে এটাকে রিঠা মাছও বলে বা তিন কাটার মাছ বলে। এটা সাগরের মাছ। আর কিছু চিংড়ি মাছও নিয়েছিলাম। মাছগুলো খুবই ফ্রেশ ছিল, আমি সে কারণে নিয়ে নিলাম। আর এই মাছগুলো হচ্ছে সাগরের মাছ তো আগেও বলেছি আপনাদের, খেতে খুবই ভালো, বাচ্চাদের জন্য খুবই ভালো। তো সবসময় সাগরের মাছটা নেওয়ার ট্রাই করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আল্লাহ হাফিজ।